একটু জানার দরকার। হ্যাঁ, তো এখানে লেথ মেশিনের প্রধান প্রধান কিছু অংশের নাম আছে যেগুলো আমাদের কাজে ক্ষেত্রে লাগে। যেমন আমি তোমাদের কমেন্ট করবো যে তুমি এটা ক্যারেজটা ঘোরাও, ক্যারেজটা ঘুরলে এটা আসবে, বা যেমন টেলিস্টোকের স্পিনগুলো ঘোরাও, এই বল বেয়ারিং সেন্টারটা খুলবে। তখন তুমি যদি টেলিস্টোক স্পিনগুলো যদি নাই চিনো তো তুমি ঘুরাবে কি আর খুলবে কি? এর জন্য আমাদের আগে জানতে হবে মেশিনের বিভিন্ন অংশের নাম। হ্যাঁ, আমাদের প্রধান প্রধান অংশের নামটা হচ্ছে হলো লেথ মেশিনের প্রথম হচ্ছে আমাদের হেড স্ট্রোক। হেড স্ট্রোক মানে আমাদের মাথা, মাথা যেটাকে বলে হেড স্ট্রোক, এখান থেকে আমার মেশিনটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা হয়। তারপর হচ্ছে টেলিস্টোক। টেলিস্টোকের কাজটা হচ্ছে হলো যখন আমি লম্বা আকৃতির শ্যাফটে কাজ করবো তখন আমি টেলিস্টোকের সাপোর্ট নিয়ে কাজ করবো, সাহায্য নিয়ে আমরা এই টার্নিংটা করি আর কি। ফেসিং না, ফেসিং হচ্ছে আলাদা। এই হচ্ছে টেলিস্টোক। তারপর হচ্ছে দেখো নিচেরটা হচ্ছিল তোমার এটা হচ্ছে বেড। বেড মানে বিছনা, যেটার মধ্যে মেশিনটা মুভমেন্ট করে, মানে আমরা ঠ্যাঙের উপর দাঁড়ায় আছে কলা।